হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শিমুস কিচেন অ্যান্ড ব্লগিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করব আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখন 11টার মতো বাজে। সকালে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, সেগুলোই এখন বড় আপু কেটে নিচ্ছে। এরপরে তো দুপুরে রান্নাটাও করতে হবে। আর সাইম তো ঘুম থেকে অনেক আগেই উঠে পড়েছে। সকালের নাস্তাটা খাওয়ানো হয়ে গেছে, এখন ওর ভাইয়ার সাথে খেলা করছে। এরপর তো রান্নাঘরে চলে আসলাম। আর আপু তো মাছগুলো কেটে দিয়েছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এক এক করে রান্নাগুলো করে ফেলবো। প্রথমে তো শাকভাজি করে নিচ্ছি, এরপরে মাছ রান্না করব। এই যে শাকভাজি করা হয়ে গেছে, এখন ছোট মাছটা রান্না করে নিব। এর জন্য সব কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আপুকে বললাম সব মশলা দিয়ে হাতে মেখে বসিয়ে দিতে, তো আপু এক এক করে সব দিয়ে দিচ্ছে। ছোট মাছগুলো তো হাতে মেখে সামান্য পানি দিয়ে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। এখন মুসুরির ডাল রান্না করা হবে।
এদিকে রান্না তো প্রায় শেষের দিকেই, আর আমি সাইমকে গোসল করিয়ে দিলাম। আর এখন ওকে একটু ভাত খাওয়াবো, এরপরে ঘুম পাড়িয়ে দিব। এরপর সাইমকে ঘুম পাড়িয়ে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন তো বাহিরে খুবই বৃষ্টি হচ্ছে। এরপর তো সাইম ঘুম থেকে উঠে আমার সাথে আসরের নামাজটা পড়ে নিল। এরপরে সাইমকে নিয়ে একটু বাইরে আসলাম। বৃষ্টি হয়ে তো চারিদিকে পানি জমে গেছে। বিকালবেলা বাহিরে একটু ঘোরাঘুরি করে এরপরে তো বাসায় চলে আসলাম। আর সাইম ওর নানার রুমে এসে ড্রয়ার থেকে একাই এগুলো বের করে নিয়েছে। এগুলো দিয়েই এখন খেলা করছে, দুষ্টামি করছে। তো ঠিক আছে, আজকের মতো তাহলে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিমুস কিচেন অ্যান্ড ব্লগিংয়ের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।